নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু বিষয়টি আলোচনা করার আগে যারা আমার চ্যানেলটি ফার্স্ট টাইম ভিউ করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব জ্বরের একটি বিশেষ মেডিসিন নিয়ে। জ্বর আমাদের খুব তাড়াতাড়ি শরীরের মধ্যে এসে শরীরকে খুব তাড়াতাড়ি ধ্বংস করে দেয়। আসুন, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার চ্যানেলে ওয়েলকাম। তো বন্ধুরা, আজকে আমি জ্বরের একটি খুব ভালো মেডিসিন নিয়ে আলোচনা করব। যখন আমাদের শরীরের মধ্যে জ্বর আসে তখন আমাদের শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় এবং তার সাথে নাক দিয়ে সর্দি ঝরে এবং জলের মতো সর্দি ঝরে এবং তার সাথে প্রচুর পরিমাণে হাঁচি হতে দেখতে পাওয়া যায়, কাশি হতে দেখতে পাওয়া যায় এবং মাথায় যন্ত্রণা অজস্র পরিমাণে করে এবং সারা শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে এবং রেসপিরেটরি ট্র্যাক্ট যেটা আছে তার মধ্যে ইনফেকশন হয়ে যায় এবং যেতে থাকে। কখনো কখনো দেখা যায় যে প্রচুর পরিমাণে কাশি হতে হতে সারা শরীর ঘেমে যেতে থাকে, কষ্ট হতে থাকে। তো এই সমস্ত লক্ষণের উপর কিন্তু আমাদের শরীরের মধ্যে জ্বর প্রবেশ করে এবং জ্বর আমাদের শরীরকে পুরো ধ্বংস করে দেয় এবং সেটি আমাদের শরীরকে আরও বেশি কাহিল এবং দুর্বল করে দেয়। তো বন্ধুরা, আজকে আমি খুব একটি মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো। মেডিসিনটি হচ্ছে সেট দে অ্যান্ড কোম্পানি হোমিও ল্যাবরেটরির ফিবরাল প্লাস ফর ফিভার। মেডিসিনটি খুব এফেক্টিভ মেডিসিন। এই মেডিসিনটির মধ্যে যে সমস্ত কম্পোজিশন হিসেবে যে মেডিসিনগুলো মেশানো আছে সেটিও প্রচণ্ড পরিমাণে এফেক্টিভ জ্বরের ক্ষেত্রে এবং প্রচণ্ড পরিমাণে প্রত্যেক যে মেডিসিনগুলি মেশানো আছে প্রত্যেকটি মেডিসিন জ্বরের জন্য বা ঠান্ডার জন্য বা কাশির জন্য খুব এফেক্টিভ মেডিসিন। তাই এই মেডিসিনটি কিন্তু ইফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। তো আজকে আমি এই মেডিসিনটি আপনাদের সামনে দেখাতে চলেছি এবং আনবক্সিং করে আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা, এইটি হচ্ছে সেট দে কোম্পানির ফিবোরাল প্লাস। তো আজকে আমি এই প্যাকেটটি আপনাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটির মধ্যে একটি ছোট্ট শিশি আছে এবং এটি কাঁচের শিশি, আর এর মধ্যে ড্রপিং সিস্টেম করা আছে। আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্ট ড্রপিং হিসেবে ইউজ করতে যেতে পারে। এখন আমরা যে মেডিসিনগুলি কম্পোজিশন হিসেবে মেশানো আছে সেই মেডিসিনগুলি হচ্ছে প্রত্যেকটি জ্বরের এবং ঠান্ডার ক্ষেত্রে খুব এফেক্টিভ মেডিসিন। এই মেডিসিনটি কীভাবে আমরা ব্যবহার করব সেটা একটু আলোচনা করব। এটি যদি আমরা বড়রা ব্যবহার করি তাহলে 30 থেকে 40 ফোঁটা ডেলি 4 থেকে 5 বার, যদি খুব টেম্পারেচার থাকে তাহলে এটা আমরা ব্যবহার করতে পারি। এবং তার সাথে বাচ্চারা 15 থেকে 20 ফোঁটা ডেলি 3 থেকে 4 বার সেম ওয়েতে আমরা ব্যবহার করতে পারি। হালকা একটুখানি কুসুম গরম জলের সাথে মেডিসিনটি মিক্স করে ব্যবহার করলে খুব ইফেক্টিভ রেজাল্ট আমরা পাবো। মেডিসিনটির দাম হচ্ছে মাত্র 70 টাকা। মেডিসিনটি যে কোনো রকম ছোট হোক বড় হোক হোমিওপ্যাথি দোকানে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং মেডিসিনটি খুব এফেক্টিভ মেডিসিন। জ্বরের ক্ষেত্রে আমরা ব্যবহার করছি, আমরা খুব রেজাল্ট ভালো পাচ্ছি। তো আপনারা ব্যবহার করলে আশা করি আপনাদের খুব উপকারে লাগবে। তবে যদি দেখা যায় যে কারুর হাম হয়েছে বা চিকেন পক্স হয়েছে সেই ক্ষেত্রে এই মেডিসিনটি জ্বর কমানোর জন্য খুব এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে এবং আমাকে লাইক শেয়ার করে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করলে আমার লেটেস্ট ভিডিওগুলি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।